প্রতি সোমবারের মতো আজকে আমরা চলে আসছি কালশি পাখির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পাখির হাট। এখানে খুবই সস্তায় পাখি পাওয়া যায়। এখানে আসবেন আপনারা সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই পাখির হাটটি বসে থাকে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। কেমন আছেন ভাই? ভাই আজকে এই যে আপনারা সুন্দর সুন্দর বাজিগার কিছু পাখি নিয়ে আসছেন, আমাদের দেশি বাজিগার। এই বাজিগারগুলো তো সবই মনে হচ্ছে যে রানিং পেয়ার। জি ভাই, এগুলো সব রানিং, আর এগুলো এক সপ্তাহ পরে ডিম বাচ্চা করবে। এক সপ্তাহ পরে ডিম বাচ্চা করবে না ভাই? এই যে এইখানে আপনাদের কিছু ইউনিক হাড়ি দেখতে পাচ্ছি। এই যে হাড়িগুলো, এগুলো তো পাখির জন্যই না, বাজিগার পাখির জন্য? হ্যাঁ, এগুলো দিলে আর কি অনেক ভালো হয় আর পাখি সুস্থ থাকে। পাখি সুস্থ থাকে, বিশেষ করে শীত মৌসুমে বেশি ভালো থাকে, তাই তো? ডিম বাচ্চা ভালো করে, ডিম বাচ্চাও ভালো থাকে, বাচ্চাগুলো সুস্থ থাকে, সব দিক দিয়ে ভালো আছে। আচ্ছা, এগুলো কত করে ভাই আপনারা কিনছেন? এগুলো তো হাড়িগুলো কিনেছি আমরা বগুড়া থেকে 40 টাকা পিস। 40 টাকা পিস কিনছেন বগুড়া থেকে? যদি কেউ চায় তাহলে দিতে পারবেন? হ্যাঁ দিতে পারবো, এনে দিতে পারবো। এনে দিতে পারবেন না? আচ্ছা, বগুড়া থেকে 40 টাকা পিস, যেহেতু ওনারা পাইকারি কিনে আনছে, এখানে নিলে হয়তো আপনার 60 টাকা এরকম। হ্যাঁ এরকম পড়বে, অথবা 55 টাকা, এর বেশি না। এগুলো কি ককাটিলের জন্য আপনারা কি এনে দিতে পারবেন? ককাটিলের যে সাইজগুলো? হ্যাঁ, কোকারের চেয়ে এর চেয়ে একটু হালকা বড় হবে সাইজটা। এর চেয়ে হালকা একটু বড় হবে সাইজগুলো? বড় হবে, কিন্তু ওটা অনেক ভালো। ওইটা কেমন দাম পড়তে পারে? ওটা 80 টাকা 90 টাকা পড়তে পারে। 80 টাকা 90 টাকা পড়তে পারে। দেখুন কি সুন্দর, এখানে একটা বসার জন্য জায়গাও আছে বাজিগারের। এরা খুব আরামে ঢুকতে পারে এবং খুব সেফ। এর ভিতরে কোনো পোকা হয় না, পানি যদি পড়ে সেটাও হচ্ছে আপনার এখান থেকে চলে যায়। ভাই এই যে এই বাজিগারগুলো কত করে চাচ্ছেন? এগুলো ভাই 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া, রানিং। এগুলো আচ্ছা, ভিতরে ডিম আছে। ভিতরে ডিমও আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি ভিতরের ডিম। ডিম আছে। এই যে এখানে মাটির হাঁড়িগুলো দিচ্ছেন ভাই, এই মাটির এই যে খাবার পাত্র, তারপরে হচ্ছে আপনার ইটের গুঁড়া, এগুলো মাটির কেন দিচ্ছেন? এগুলো দিলে আর কি, এগুলো মানে আপনার পাখি খাওয়ান ভালোটা খায়, ভালো করে খাইতে পারে। ও, খাইতে পারে, কারণ এগুলো পিছলায় যান এবং ওদের ঠুটটা ভালো থাকে, তাই তো? আর এখানে এই যে এই হলুদ বাজরিগারগুলো, এগুলো আপনার 800 টাকা জোড়া পড়বে। এগুলো এই যে বাচ্চা আছে ভিতরে বাচ্চা আছে, দেখি ভিতরে ডিম বাচ্চা আছে। এখানে 5টি বাচ্চা আছে, এখানে খাওয়াচ্ছে। বাজিগারগুলো খুব সুন্দর করে খাওয়াচ্ছে। প্রত্যেকটা হাঁড়িতেই দেখুন কি সুন্দর বাচ্চাগুলো, একটা হাঁড়িতে 5টা 6টা করে বাচ্চা আছে। এবং ইউনিক একটা হাঁড়ি ভাই, মানে দেখলে মন ভরার মতো। দেখুন এই যে সবগুলো বাচ্চা, ডিম বাচ্চা করা এই বাজিগারগুলো। ভাই এগুলো কত করে চাচ্ছেন জোড়া? ডিম বাচ্চা সহ? ফিক্সড 1500 টাকা বাচ্চা সহ। দেখুন এখানে ডিম আছে, এই হাঁড়িতে ডিমগুলো খুব সুন্দর ইয়ে করতে পারে। ভাই এই জোড়ার কত চাচ্ছেন, এই যে ডিম সহ? এই জোড়াটা 1200 টাকা। ভাই এই যে এখানে 4টা ডিম সহ দেখতে পাচ্ছি, এক পেয়ার, এইটা কত করে চাচ্ছেন ভাই? এটা 1200 টাকা। 1200 টাকা না? এটা ভাই দাম দর কি একটু কম করে নেওয়া যাবে? ফিক্স না? 4টা ডিম অলরেডি দিয়েছে এখানে, এই জোড়া 1200 টাকা চাচ্ছে। দেখুন ভাইদের কাছ থেকে যদি নিতে চান, সবই এরকম রানিং, আর হান্ডিগুলো ইউনিক। ভাই যদি হান্ডি আর এরকম পাখি আপনাদের কাছ থেকে কেউ নিতে চায়, তাহলে আপনারা তো সবসময় দিতে পারবেন না? হ্যাঁ, আমরা সবসময়। এই এখানে যে কালশির হাট, এটা তো প্রতি সোমবারে আপনাদের পাওয়া যায়? এটা প্রতি সোমবারে, যদি হঠাৎ মানে কাজ কাম যদি থাকে তাহলে আসতে পারে না। আচ্ছা, যদি কেউ ফোনে যোগাযোগ করে তাহলে সেক্ষেত্রে দিতে পারবেন? হ্যাঁ, দিতে পারবেন। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন। 017 48 66 3041। যদি পাখিগুলো নিতে চান আর এরকম হান্ডি নিতে চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, আরও দেখতে থাকুন। আমরা আবার চলে এসেছি ককাটিলো পাখির কাছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে এখানে ককাটিলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই অ্যাডাল না রানিং? অ্যাডালও আছে, রানিংও আছে, টেম করাও আছে, সবই আছে। টেম করা আছে না? টেম করা কোনটা ভাই? টেম করা লটিনোটা টেম করা, ফুল টেম না? মাশাআল্লাহ। বয়স কতদিন হয়েছে ভাই লটিনো টেম করাটা? 3.5 মাস। 3.5 মাস? হ্যাঁ, ফুল টেম। কথা বলতে পারে?
হ্যাঁ, মাঝে মাঝে মিঠু বলে। মাঝে মাঝে মিঠু বলে। দেখুন সুন্দর টেম Full করা, tame। হাতের উপর বসে আছে, ফুল টেম করা। ঘরে চাইলে ছাইটাও পালতে পারবে। ঘরে ওই সাইডে দেখেন। চালতেও মানে যদি ইচ্ছা করে ঘরের ভিতরেও সাইডে পালতে পারবে, সেটা হ্যাঁ। চলতে পারবে। এটার প্রাইস কত যাচ্ছেন ভাই টেম করাটা? এটা 4000। 4000। আর বাকিগুলো? বাকিগুলা এটা 3000, এটা 3000, এটা 4500। ওটা 4500 না? আর এখানে কিছু দেখতে পাচ্ছি আপনার প্রিন্সও আছে মনে হয় না? হ্যাঁ, এখানে বেঙ্গলি আছে, জাবা আছে। জাবা আছে, প্রিন্স আছে, বেঙ্গলি আছে। জাবা কত করে চাচ্ছেন ভাই? জাবাটা ওই রানিং পেয়ারটা 2500 টাকা, এই সেমি অ্যাডাল্টটা 2000 টাকা। সেমি অ্যাডাল্ট এটা 2000 টাকা, তাই তো? এগুলো সবই রানিং? হ্যাঁ, সবই রানিং। আচ্ছা, এগুলো সবই রানিং জাবা। এগুলো রেস খেলে, যে যার পছন্দ খেতে পারে। ও, রেসও খেলে না? আর এই যে নিচে ভাই এখানে কিছু বাজরিগা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে কিছু বিভিন্ন আইটেমের বাজিকা আছে, নর্মাল আছে, রেনবো আছে, লটিনো আছে, তারপরে ইংলিশের বেবি আছে। ইংলিশের বেবি, এই যে এটা ইংলিশের বেবি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইংলিশের বেবিগুলো কত করে চাচ্ছেন? জোড়া 2000 টাকা। 2000 টাকা। আর যেগুলো দেশি বাজরিগা? হ্যাঁ, এগুলো দেশি, হ্যাঁ, মানে ওগুলো দেশি ব্রিড করা আর কি। হ্যাঁ, ওগুলো 700 টাকা, হলুদগুলো 1200 টাকা। এই যে এগুলো 1200 করে চাচ্ছেন। এগুলো কি সব রানিং? না, সব অ্যাডাল্ট? এটা হচ্ছে সেমি এডাল, আর এক জোড়া হচ্ছে রানি। রানিং 2 জোড়া। এগুলো বয়স কতদিন হয়েছে ভাই? এটা সেমি এডাল, সেমি 4 মাস। আর যেটা রানিং আছে ওটা হলো 7 মাস। 7 মাস। আর রেমবোগুলো আছে ওটা 1500 টাকা করে। 1500 টাকা করে। আবার এই যে এখানে হচ্ছে আপনার কিছু জাপানিজ বাজিগার দেখতে পাচ্ছি। এটা আছে ক্লাসিক পেয়ার, আর এটা আছে রেমবো মিক্স পেয়ার। একটা এবিজি আর একটা রেমবো। এই নিয়ে এই পেয়ারটা 6000 টাকা। রেনবোটা 6000। হ্যাঁ, আর এটা হচ্ছে 4000 টাকা। 4000 টাকা। আর এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি পাখি আমরা। এখানে একজোড়া লাভবার্ড আছে, লাভবার্ডের দাম 3500 টাকা। এগুলো হচ্ছে লাভবার্ড 3500 টাকা করে চাচ্ছে। এগুলোর বয়স কতদিন হয়েছে ভাই? ওটা সেমি এডাল। সেমি অ্যাডাল 3500 টাকা করে চাচ্ছে। যদি নিতে চান তাহলে কালশি বাজারে ভাই পেয়ে যাবেন প্রতি সোমবার পাখিরহাটে। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলেন। হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 0185 0185 37 777 12 12 83। ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন ভাইয়ের সাইকেল বেশ সুন্দর করে সেট আপ করেছে। প্রতি বাজারে ভাই নিয়ে যায়, রবিবারের বাজারেও যায়। টঙ্গী, মিরপুর 1 শুক্রবার পাখিরহাটে ভাই পাওয়া যাবে। ধন্যবাদ, দেখতে থাকুন। ছোট ভাই, সালাম আলাইকুম, কেমন আছো? এই যে এখানে আমাদের দেশি কিছু বাজরিগার আছে, এগুলো রানিং পেয়ার না হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট? ও, বাচ্চা। বাচ্চা, সবই বাচ্চা না? এগুলোর বয়স কতদিন হয়েছে? 3 মাস। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন জোড়া? জোড়া 500 টাকা। জোড়া 500 টাকা না? আর এই যে উপরে এখানে আছে দেখছি রানিং পেয়ার, এটা কত? এই জোড়াটা 800 টাকা। জোড়া 800 টাকা চাচ্ছে। নিচেরটা মাদি, উপরেরটা নর। লাল চোখের মাদিটা। আচ্ছা, লাল চোখের হচ্ছে আপনার ফিমেল পাখি, ফিমেল বাজরিগার। আর ছোট ভাই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি পাখি? এটা হলো প্রিন্স পাখি, আর ওটা হলো বেঙ্গলি পাখি। সাদাগুলো হচ্ছে বেঙ্গলি, হ্যাঁ জি। আর এইগুলো হচ্ছে এই প্রিন্সগুলো যেগুলো হচ্ছে আপনার ইয়ে টাইপের, মানে দুইটাই বেঙ্গলি প্রিন্স বলে। দুইটাই বেঙ্গলি প্রিন্স বলে। এগুলো কত করে চাচ্ছ? এগুলো জোড়া 600 টাকা। জোড়া 600 টাকা করে চাচ্ছে। এগুলো কি রানিং পেয়ার? রানিং পেয়ার। রানিং পেয়ার না? আর এই যে এখানে একটা রানিং পেয়ার আছে। এখানেও রানিং পেয়ার। এই রানিং পেয়ারের জোড়া কত করে? এই কি 800 টাকা। 800 টাকা। এখানেও দেখছি রানিং পেয়ার আছে। রানিং বলতে কি নিউ অ্যাড। নিউ অ্যাডাল না? এইগুলো কত করে? এগুলো জোড়া 600 টাকা। 600 টাকা করে। আর এই যে এখানে কিছু ঘুঘু দেখতে পাচ্ছি এক জোড়া। এটা অ্যাডাল। অ্যাডাল না? এটা কত করে? এটা জোড়া 1000 টাকা। জোড়া 1000 টাকা যাচ্ছে। দেখতে সুন্দর, স্বাস্থ্য সবল। এটা কি ফিক্সড প্রাইস? মানে আলোচনার মাধ্যমে নিতে পারবে। আলোচনার মাধ্যমে নিতে পারবে না? ঠিক আছে, আমরা আরো পাখি দেখতে থাকি। এই যে এগুলো কি ঘুঘু বলে ভাই? এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা সাদা, আর ওটি হলো ইয়া কালার, মানে বিস্কিট কালার, তাই তো? আর এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো কত করে? এগুলো জোড়া 1200 টাকা। জোড়া 1200 টাকা করে। আর এখানে হচ্ছে কিছু পাখি দেখতে পাচ্ছি আমরা, হচ্ছে এটারে ইয়া বলে, এটা গোল্ডেন মুনিয়া বলে। গোল্ডেন মুনিয়া বলে। গোল্ডেন মুনিয়াগুলো তো রানিং না? রানিং। এগুলো কত করে জোড়া? এগুলো জোড়া মানে আমরা 600 টাকা বিক্রি করে, আপনার ইউটিউব চ্যানেলে নিলে 500 টাকা করে। 500 টাকা করে জোড়া রাখবে। ধন্যবাদ ভাইকে। যদি এসে আমার সাবস্ক্রাইব দেখাইতে পারেন তাহলে 500 টাকা করে রাখবে। আর এই যে এখানে হচ্ছে এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছি, এগুলো কত করে? মানে এটা একটু সমস্যা আছে, জন্মের তো এটার পাক নাই,
জন্মের থেকে এর এর পাক একটা মানে জন্মের ও আচ্ছা পাক নাই তাই তো। এগুলো কত করে জোড়া? এই জোড়াটা 800 টাকা। 800 টাকা জোড়া যাচ্ছে। আর এখানে এক পেয়ার আছে দেখছি আমরা ঘুঘু পাখি। এটা কোন দেশের? এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। এটার পেয়ার কত করে? এটা পেয়ার 1200 টাকা। 1200 টাকা করে। এখানে তো প্রতি সোমবারে আপনি আসেন না? জি, প্রতি সোমবারে আসি। আর যদি কেউ নিতে চায় তাহলে আপনি একটু ফোন নাম্বারটা বলবেন। 019 26 075 243 ছোট ভাই, এটা কি কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় হোম ডেলিভারি দেওয়া যাবে? দেওয়া যাবে না? ধন্যবাদ ছোট ভাই। কাকু, ও কাকু, এই যে আপনি টিয়া পাখি, এটা বয়স কতদিন হয়েছে? 3-4 মাস হয়েছে না? এটা তো রিংলেটের বেবি। এটা তো হচ্ছে আপনার মেল না? আচ্ছা মেল। এটা কি কথা বলতে পারে এখন? কথা বলবে আস্তে আস্তে। এটার দাম কত চাচ্ছেন? দাম 2000 না? পাখিটা 2000 টাকা দাম চাচ্ছে। এটা আমাদের দেশি রিংলেটের মেল। কাকু, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন? ফোন নাম্বার নেই, আমি নাম্বার। আচ্ছা, ফোন নাম্বার নাই। আপনাকে যদি এখানে সোমবারে বাজারে আসে পাওয়া যাবে তাই তো? ভাই, এগুলো কোন জাতের খরগোশ? হ্যাঁ, বিড়াল পায়া। আচ্ছা, এটা বিড়াল পায়া বলে। যাই হোক, এটা আমাদের দেশেরই ব্রিড করা। ভাই, এগুলোর বয়স কতদিন হয়েছে? 3 মাস। এগুলোর বাচ্চা কি এই 3টা? আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছে? 1 মাস। বাচ্চাগুলো কত করে চাচ্ছে? 700 টাকা করে চাচ্ছে বাচ্চাগুলো। আর হচ্ছে এই রানিং 2 পেয়ার, যে বড় 2টা আছে, 800 টাকা জোড়া। আচ্ছা, জোড়া। যদি আপনার থেকে কেউ নিতে চায় তাহলে এখানে তো সোমবারে বাজারে আপনাকে প্রতি সোমবারে পাওয়া যাবে। আপনার মোবাইল নাম্বার আছে? আচ্ছা, মোবাইল চালায় না, সোমবারে আসলে পাওয়া যাবে ওনাকে এখানে। কেমন আছেন আপনি? এই যে কি সুন্দর সুন্দর দেখছি ঘুঘু নিয়ে আসছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু। আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলোর বয়স কতদিন হয়েছে? 4 মাসের মতো। আচ্ছা, 4 মাসের মতো বয়স হয়েছে, এখনো অ্যাডাল্ট হয়নি। এগুলো কত করে চাচ্ছেন জোড়া? জোড়া 700 টাকা। আর এই যে উপরে বাজরিগার দেখতে পাচ্ছি, বাজরিগারগুলো জোড়া পড়বে 550। এগুলো কি রানিং পেয়ার? সেমি অ্যাডাল্ট। 500 করে জোড়া চাচ্ছে। আর নিচে কত করে চাচ্ছে? কাকু, এই যে নিচে হচ্ছে আপনার কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর কবুতর। এগুলো কি জাতের কবুতর? গিরিবাজ কবুতর। একটা কালদম আছে। গিরিবাজগুলোর বয়স কতদিন করে হয়েছে? রানিং আছে, সেমি অ্যাডালও আছে। আচ্ছা, রানিং পেয়ার কত করে চাচ্ছেন? না সেমি অ্যাডাল? আর সেমি অ্যাডাল 400-450। দাম কি এটাই কি ফিক্স? আচ্ছা। আর এখানে এই যে খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আমরা, বাগদাদি হুমা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড়। এগুলো কি সেমি অ্যাডাল না রানিং পেয়ার? রানিং পেয়ার। এগুলোর বয়স কতদিন হয়েছে? ডিম বাচ্চা একবার করছে না? আচ্ছা, জোড়া পড়বে 1600 টাকা। কোনো কম হবে না? আচ্ছা, প্রতি সোমবারে তো আপনি বাজারে আসেন। যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে হচ্ছে আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন যেটাতে পাওয়া যায়, বলেন। 0191 00 997 625। যদি আপনারা নিতে চান প্রতি সোমবারে কালশি বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন আঙ্কেলকে। আঙ্কেলের কালেকশনগুলো খুবই সুন্দর। ধন্যবাদ আঙ্কেল।